হ্যালো গাইস, আমি পরশুরাম থানার পাশে। কাজ করে লইলাম, রশি লাগবে না। হ্যাঁ, পিছন থেকে কাজ করে নিয়ে যাবেন। তো আমাদের লেবাররা দূর আজকে 31 তারিখ। হ্যালো গাইস, আমি পরশুরাম থানার পাশ থেকে বাসায়। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। এই যে দুইটা বক্স খাট এখানে আছে, এখানে দুইটা বক্স খাট, এখানে এই যে কার্টুন, এখানে কার্টুন আছে। আজকে 17 তারিখ। আজকে আমরা একটা